তোর মাস্টার এসেছে। হ্যাঁ মাস্টার এসেছে, দিনটা শুধু পড় আর পড়। নাই নাই, পড়ার মাস্টার লয়, এটা গানের মাস্টার বটে। হ্যাঁ গানের মাস্টার? হ্যাঁ, তুই যে মাস্টারটার কাছে গান শিখবি বলে ঝুঁক ধরেছিলিস। ও নতুন গানের মাস্টার? তবে জামা চা করে আন। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। না হলে না হলে যেমন খাওয়ার খাওয়া চলে না, না হলে যেমন খাওয়ার খাওয়া চলে না, তেমনি তুমি না থাকিলে প্রেম জমে না গো, তেমনি তুমি না থাকিলে পিরিত জমে না, না হলে ভালোই গেছো তো, আমাকে দেখেই গেছো নাকি? না এমনিই গেছিলাম। আচ্ছা তুমি তো দেখছি গান জানো। হ্যাঁ অল্প স্বল্প জানি। গান যখন জানো তখন তালমাত্রা আলাপ রাগ রাগিণী নিশ্চয়ই জানো। হ্যাঁ। আচ্ছা বলো তো আলাপ কাকে বলে? আলাপ এই যে আপনি এসেছেন গল্প করছেন, আপনি আপনার পরিচয় দিবেন, আমি আমার পরিচয় দিব, এইটাই আলাপ। ও আর রাগ বলতে পারবে? রাগ রাগ অনেক রকম আছে মাস্টার। অনেক রকম? কেমন? যেমন যেমন দুর্গা পূজায় বাবা ভালো শাড়ি কিনে দিব বলেছে, যদি না দেই তো আমার রাগ হবে, এটা এক রকম রাগ। গান শিখতে শিখতে হঠাৎ যেদিন আপনি কামাই করবেন সেদিন আমার রাগ হবে, এটা আর এক ধরনের রাগ। মা বাবার কাছে যদি টাকা খুঁজে বাবা টাকা না দেয় তো মায়ের রাগ হবে, এটা আর এক ধরনের রাগ। দিদি যখন বাপের ঘরে থাকে জামাই বাবু দেখতে আসে নাই তখন দিদির রাগ হয়, সেটাও আর এক ধরনের রাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর রাগিনী কাকে বলে বলো তো? উটা উটা মনে করুন আপনার কাছে গান শিখতে শিখতে আলাপ হতে হতে যখন ভালোবাসা হয়ে যাবে না আর আপনি আসবেন নাই দেখা দিবেন নাই, তখন আমার যেটা হবে সেটাকেই বলে রাগিনী। এই তো দেখছি তুমি সবই জানো, আলাপ রাগ রাগিনী তাল তো বুঝতেই পাচ্ছি, তা ফলে আত্মা শিখবার দরকার হবে এক নাই। না না আমি শিখবো। তুমি আর শিখেই কি করবে, তুমি তো সবই শিখে বসে আছো, আর তোমার মাস্টার দরকার নাই, আমি তাহলে চলেই যাচ্ছি। এবার তুমি সারেগামাটাই শিখাও। এ টিকলি
আমি সিনা তো চললি, ঠেলা আইলে মার খাতিয়ে দিয়ে দিবি। হ হ, তুমি জানো আমি দেখিয়ে নিব। লাও মাস্টার শুরু করো। হ্যাঁ শুরু করছি। সারে গামা, সারে গামা, পাধানিসা। দূর মাস্টার, আমি কোন ছোট ছেলে পড়ি নাকি যে সারে গামা শিখবো? তুমিও যেমনি মা বললো আর তুমি সারে গামা শিখাতে বসে গেলে। বাবা, লেনদেন থাকে তুমি আমি তো চলে আইলো। কি ভাবছো মাস্টার? না না কিছু নাই, ওই গানটাই ভাবতেছিলি। ভাবতে হবে নাই, একটা চহর দেখে গান শিখাই দাও না, যেমন নাচতে কুলাই। ও ঠিক আছে, তবে শুরু করছি।